কিটক্যাট। থ্যাংক ইউ দাও, থ্যাংক ইউ। এই নাও মিল্কি বার। থ্যাংক ইউ, থ্যাংক ইউ দাও। এই নাও ইস্যু কিন্ডার জয়। আর এটা এই নাও ফিউজ। ও তুমি কোনটা খাবে? তুমি কোনটা খাবে? হ্যাঁ গুড গার্ল। আমি এটা খাবো, দেখি এটা খাই। না না আমি খাই। আর তুমি তাহলে কোনটা খাবে? তাহলে এটা আমি খাই, রেড কালারটা। তাহলে আমি এটা খাই। তাহলে আমি আরেকটা ইস্যু ডেয়ারি মিল্ক আছে, খাবে? এই নাও ইস্যু ডেয়ারি মিল্ক, এই নাও। তাহলে কত রকমের চকো খাবে তুমি? কতগুলো চকো খাবে তুমি?